আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে চলে এসেছি নেপ কর্পোরেশনের ওয়্যার হাউসে। আপনারা দেখতে পাচ্ছেন যে জেনারেটরগুলো আমাদের কাছে কিন্তু বেশ কিছু রেডি স্টকে জেনারেটর চলে এসেছে। আপনারা কিন্তু রেডি স্টক থেকে জেনারেটরগুলো নিতে পারবেন। আমাদের কাছে এখন যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 40 কেভি এর একটা জেনারেটর। এটা 32 কিলোওয়াটের একটা জেনারেটর। এখানে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 50 কেভি এর একটা জেনারেটর। আর এই পাশে যে জেনারেটরটি রয়েছে এটাও কিন্তু হচ্ছে আপনার 50 কেভি এর একটা জেনারেটর। আর হচ্ছে এখানে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 200 কেভি এর একটা জেনারেটর রয়েছে। আর এখানে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে 150 কেভি এর একটা জেনারেটর। এখানে রয়েছে 200 কেভি এর আরেকটা জেনারেটর। আমাদের কাছে কিন্তু রেডি স্টকে আপনার সব ধরনের জেনারেটরই রয়েছে। আপনারা কিন্তু সব ধরনের জেনারেটরই আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে যে জেনারেটরটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 40 কেভি এর একটা জেনারেটর। এটা 32 কিলোওয়াটের একটা জেনারেটর। এই যে জেনারেটরটি রয়েছে এটা কিন্তু রেডি স্টকে আমাদের ইনটেক অবস্থায় রয়েছে। আপনারা কিন্তু চাইলে ইনটেক অবস্থা থেকে এটা ডেলিভারি নিতে পারবেন। আর সারা দেশ জুড়ে আমাদের ডেলিভারি সিস্টেম রয়েছে। আপনি কিন্তু সারা দেশ জুড়ে আপনার ডেলিভারি সিস্টেমের জন্য আপনার কল করুন। আর প্রত্যেক জেনারেটরের সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকছে। কেউ যদি চান পাইকারি রেটে জেনারেটর কিনে আপনার রিসেল করতে, পাইকারি রেটে আমাদের কাছ থেকে কিন্তু জেনারেটর কিনতে পারবে। আর কেউ যদি চান রিটেলে পারচেস করার জন্য, রিটেলে অন্যান্য জায়গা থেকে দাম যাচাই করে আসুন আর সার্ভিসগুলো নিয়ে আসুন। কি কি সার্ভিস দিচ্ছে ইনশাআল্লাহ তাদের থেকে আমরা বেটার সার্ভিস বেটার দামে দিতে পারবো ইনশাআল্লাহ। প্রত্যেক জেনারেটরের সাথে 1 বছর করে ওয়ারেন্টি থাকবে। আর আমাদের কাছে কিন্তু আপনার 1 কিলোওয়াট মানে ছোট জেনারেটরগুলো 1 কিলোওয়াট থেকে শুরু করে আপনার 500 কিলোওয়াট পর্যন্ত বা 550 কিলোওয়াট পর্যন্ত এখন জেনারেটর রয়েছে। আপনার বিভিন্ন ব্র্যান্ডের জেনারেটর রয়েছে, কামিন্স বলেন, হুন্ডা বলেন, ছোট জেনারেটর হুন্ডা বলেন, হুন্ডাই বলেন বা যদি বলেন রিকার্ডো সিরিজের সবগুলো জেনারেটরই কিন্তু আমাদের কাছে রয়েছে। সব ব্র্যান্ডেরই জেনারেটর রয়েছে, কামিন্স বলেন, পার্কিংস বলেন, সব ধরনের ব্র্যান্ডই রয়েছে আমাদের কাছে। এগুলো আমাদের কাছে যে জেনারেটরগুলো এগুলো এই ওয়্যার হাউসটাতে দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু 30 কেভি 20 কেভি এগুলো কিন্তু বেশ কিছু জেনারেটর এখানে রয়েছে। এখানে জাস্ট কিছু হিংস দেখলে আপনারা বুঝতে পারবেন। অন্যান্য এই সাইটগুলো দেখাও একটু। এই সাইটগুলো কিন্তু বেশ কিছু জেনারেটর ওগুলো রয়েছে। এগুলো কিন্তু সবগুলো আমাদের ইনটেক অবস্থায় ছিল। আপনাদের দেখানোর সুবিধার্থে আমাদের কিন্তু জেনারেটরগুলো কিছু জাস্ট আনবক্স করা। এগুলো কিন্তু সবগুলো রেডি স্টকে ইনটেক অবস্থায় রয়েছে। আপনার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। এগুলো কিন্তু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড আর কি। এটা কিন্তু 40 কেভিএ জেনারেটর। এটা 32 কিলোওয়াটের একটা জেনারেটর। এটা ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 44 কেভিএ। এটা 36 কিলোওয়াট আর কি। 36 কিলোওয়াটের একটা জেনারেটর ম্যাক্সিমাম পাওয়ার আর কি। হ্যাঁ, এটা 4 সিলিন্ডারের একটা ইঞ্জিন। এটা 200 কেভিএ জেনারেটর। আমাদের কাছে কিন্তু সব ধরনের জেনারেটরই রয়েছে। আপনার 250 কেভিএ, 300 কেভিএ, 400 কেভিএ, 500 কেভিএ, এরকম 688 কেভিএ সব ধরনের জেনারেটর রেডি স্টকে ব্র্যান্ড নিউ অবস্থায় রয়েছে। কেউ যদি চান রেন্টে নিতে, রেন্টেরও অপশন রয়েছে। আপনারা নির্দ্বিধায় কল দিতে পারেন। বড় জেনারেটরগুলো আমাদের কাছে রেন্টের অপশন রয়েছে। তো ভিডিও জুড়ে থাকার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আর হচ্ছে বেশি বেশি করে শেয়ার করুন। যদি কোনো প্রয়োজনীয় কারো থেকে মানে লাগে বা প্রয়োজন হয়, কোনো ইনফরমেশন যদি জানার প্রয়োজন হয়, আপনারা নির্দ্বিধায় আমাদেরকে কল দিতে পারেন। কল দিয়ে ব্যাপারগুলো জেনে নিতে পারেন। আজকে ভিডিওর মাধ্যমে সবকিছু হয়তো বা শেয়ার করা সম্ভব নয়। আর প্রাইসগুলো এই জন্য জানালাম না, কারণ প্রাইসগুলো অনেক সময় জানালে প্রাইসটা অনেক সময় ডলারের প্রাইসের কারণে কম বেশি হতে পারে। কারণ কমেও যায়, ডলারের প্রাইস কমে গেলে আপনার জেনারেটর প্রাইস কমে যায়, আবার ডলার প্রাইস বেড়ে গেলে জেনারেটর প্রাইস বেড়ে যায়। এইভাবে আর কি হয়। তো সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় কল দিয়ে ব্যাপারগুলো জেনে নিতে পারেন। সো আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ, ভালো থাকবেন।